আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি সোবান আলী আপনাদের আগের মতো আপনাদের কাছে ফিরে এসেছি। আজকে একটি অ্যাপসের সাথে শেয়ার করে দিব যা আমাদের মোবাইল চুরির থেকে বেঁচে যাবে, এবং যদি অন্য কেউ আপনার ফোনে টাচ করে, আপনি যদি দূরে থাকেন, সে কিন্তু মোবাইলটা টাচ করার সাথে সাথে আপনার ফোনে আওয়াজ হবে। তার লেগে প্রথমত প্লে স্টোরে যেতে হবে। আপনাদের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ডোন্ট টাচ মাই ফোন। ডোন্ট টাচ মাই ফোন লিখে সার্চ দেওয়ার পর দেখেন এইখানে দেখেন 4, 5, 6 নম্বরে দেখেন একটা অ্যাপস আছে। সেই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন। হয়তো আমার ডাউনলোড করা আছে, সেজন্য ওপেন দেখাচ্ছে। আমি সরাসরি এইখান থেকে ওপেন করব না, আমি ওইখান থেকে ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওপেন করার পর কেমন করে কাজ করে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখা দিচ্ছি। দেখেন অ্যাক্টিভেট আছে, অ্যাক্টিভেটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর 2-3 সেকেন্ড দেখাবে, দেখার পর ডিসঅ্যাক্টিভেট হয়ে যাবে। তার বাদে আপনারা মোবাইলটা যেখানে এখন যদি যে কোনো লোকে টাচ করে, সে কিন্তু আওয়াজ হয়ে যাবে। দেখেন আমার মোবাইল আমার সামনে রেখেছি, এখন আমি টাচ করব, দেখেন আওয়াজ হয় কেমন করে। আশা করি বুঝতেই পারছেন। দেখছেন তো কিভাবে মোবাইলটা টাচ করলাম, সাথে সাথে কিভাবে মোবাইলটা শব্দ হয়েছে। আশা করি বুঝতেই পারছেন। অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নাকি এখনও পর্যন্ত সোবান আলী ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে বেলটি বাজিয়ে দিন সবার আগে ভিডিওটা পেতে। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে আপনি পেয়ে যাবেন।